আমার খুবই কষ্টের একটা দিন তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার এই শালিক 3টা বাচ্চা ছিল, কিন্তু আরও অনেক আগে। তো 2টো বাচ্চা আমি বাইরে বের করছি, মনে নাই ঢুকাতে খাসাই, তখন ছোট্ট সময়, তখন তো ওর তেমন একটা বুদ্ধি জ্ঞান হয় নাই ওই যে মানুষের বাচ্চার মতন। তখন উড়ে চলে গেছে কোথায়, আমি আর পাই নাই। আসলে মনে হয় বাসা খুঁজে পাই নাই, মানে আমার বাসাটা খুঁজে পাই নাই দেখে হারাই গেছে বারান্দার বাইরে দিয়ে বের হয়ে এখান দিয়ে আর কি। তো আজকে চিন্তা করছি আমার একটা পাখি রয়ে গেছে, এটার জন্য মায়া লাগছে। তো আজকে চিন্তা করছি এই পাখিটা আমি আর রাখবো না, এটা আকাশে আমি মুক্ত করে দিব। কি বলো তোমরা? আসলে পাখি খাঁচার ভিতরে রাখবো না। তো আজকে ওই গানটাই মনে আসতেছে, যা রে যাবি যদি যা, তোকে মুক্ত করে দিয়েছি, এরকম একটা গান মনে আসছে। যাই হোক, এখন আমি শালিকটারে বের করে দিব। যাও যাও সোনামণি, চলে যাও, দরজা খুলে দিয়েছি, যা রে যাবি, হুস যাও, হুস যাইবো না, হুস। ওই যাইবো না, ওই দেখছো দেখছো, এখন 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 তোমরা কার দোষ দিবা? দেখো আমি বের করে দিতেছি কিন্তু সে যাবে না। যা হুস। থাক থাক থাক, আর পুশ করেন না। ওর ওরে ছেড়ে রাখেন, ও যদি যাইতে হয় তাহলে চলে যাবে। আমি ছেড়ে দিয়েছি কিন্তু আমার চোখের পানি অলরেডি চলে আসতেছে। আমি ছেড়ে দিছি কিন্তু ও যাচ্ছে না। যদি ও না যায় তাহলে এখানে আর আমার কি করার আছে? আমার কিছু করারই নাই। ও এত মায়া মানি পেয়ে গেছে, ও এখন ছেড়ে দিলেও কোথাও যায় না। তো এই যে এখনো যাচ্ছে না। যদি থেকে যায় তাহলে তো আর কিছু করার না, আমি রেখে দিব। অলরেডি এটা আমার সন্তানের মতো মনে হয় যেন আজকে সন্তানকে বিদায় দিছি, এটাই আমার কাছে এমন মনে হয়েছে। যাবা না তুমি? এ লক্ষ্মীমানা, এটা হয়ে গেছে। 1 ঘন্টা পর আবার আমি ক্যামেরার সামনে আসছি, রান্নাঘরে ছিলাম কাজে, এখনো সে যাচ্ছে না। ওই যে ওই কর্নারেই বসে আছে, ওই কর্নারে এরকম করতেছে, দেখি ও কি করে। বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করব। আসো, কাকে মুক্ত করে দিলাম আকাশে, সে এসে এখানে কি করতেছে? আবার এসে আবার আমার মাথার উপরেও বসছে। তো এত ভালোবাসা ছেড়ে ও যাবে না, আবার কিছু করার না। আমারও ভিতর থেকে আসলে বুকটা দুপ দুপ করতেছে যে ওরা ছেড়ে দিছি, কেমন লাগবে। আসলে আমারও চোখে পানি এসে চলে আসছে। তো ও যাবে না, আর কিছু করার নাই, ও থাকবেই আমার কাছে, ও যাবে না কোথাও, পৃথিবী উল্টে গেলেও। এখন থাকলে থাকুক, চলে গেলে আমাদের কোনো প্রবলেম না, কষ্ট তো লাগবে। আসলে কথাটা হলো, মানুষ আসলে বেঈমান, বড় পাখি বেঈমান না, তার প্রমাণ আজকে আবার আমি পেয়ে গেলাম। দেখো তোমরা, ওরে আমি বিদায় দিয়ে দিছি, ও যাবে না। ও এসে আবার আমার মাথার উপরে বসে, আবার আমার মুখের উপরে বসে। ওইটুকু আমি হঠাৎ ক্যামেরা বন্দি করতে পারি নাই, ও দৌড়ে এসে বসছে। তো দেখি ও বাকি কিটুকু কি করে, সেটা তো দেখি ক্যামেরা বন্দি করতে পারি কিনা। আমার ওই যে গাছের টবের পাতা পুতা সব ছিঁড়ে লাইতে আছে, দেখছো? আবার আদরের গাছের গুলোরও সব ছিঁড়ে ফেলে। তবুও আমার দুঃখ নাই, আমার সন্তান কিন্তু ফিরে আসছে। আমি মুক্ত করে দিছি, সে যাবে না ভালোবাসার টানে। কারে দৌড়াই দিছি, কারে মুক্ত করে দিছি আকাশে। দেখো, জানালা দিয়ে গ্লাসে দিয়ে এখান দিয়ে এসে তারপরে রুমে ঢুকে এখন আমার কাঁধে বসে আমাকে আদর করতেছে। তো এই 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 ভালো, আমার গায়ের পশম দাঁড়িয়ে গেছে। কিন্তু এই ভালোবাসা আমি আসলে পৃথিবীতে আর মানুষের কাছ থেকে পাবো কিনা জানি না, আমি এই পাখির কাছ থেকে পাইছি। না টিন্টু শোনো, দেখো কারে দৌড়াবো আমি আকাশে। ওই এখন আমার রুমে এসে কি করতেছে, ওই যে হাঁটাহাঁটি করতেছে। মনে হয় যেন সে চিরপরিচিত, মানে তার ঘর, তার সংসার, তার সবকিছু। দেখো ওরে, তো ওকে নিয়ে এখন আমি কাজ করতেছি। যাই হোক, ওই তো উপরে বসছে। যাই হোক, তো আমাদের পানির যা অবস্থা, মানে যেরকম অত্যাচার শুরু হয়েছে আজকে কয়দিন ধরে, আসলে অস্থির অবস্থা। এই যে বাথরুমে তোমাদের দেখাই, জায়গায় জায়গায় ওই যে এখানে পানি ধরে ডেকে রাখছি, এখানে পানি ধরে ডেকে রাখছি। রান্নাঘরে দেখাই, একটু আসো। এই যে এখানে বলে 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 এই যে টুক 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 করে জায়গায় জায়গায়
কিভাবে পানিটা লাইটটা জ্বালাইনি, কিভাবে জায়গায় জায়গায় টুক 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 করে পানি ধরে রাখছি। এবার চলো আরেক ওয়াশরুমে তোমাদের দেখাই। যা অশান্তি, যেমন বিদ্যুতের অশান্তি তেমন হলো পানির অশান্তি। অবস্থাটা কি একটু দেখিনি তোমাদের, মানে কি বলবো, বাসাটাই বড় কঠিন। এখানে এক বালতি ছিল, এটুক দিয়ে আমি গোসল করে ফেলছি। তারপরে এখানে সামান্য একটু একটু আছে, এই দিয়ে কিন্তু জরুরি কাজ সারবে কিনা জানি না, না হলে কিন্তু টিস্যু দিয়ে মুছতে হবে, কিছু করার নাই। এই আর কি। তো এরকম কষ্ট কার কার আছে বলো। ও সেদিন আমার এক ভিউয়ার্স মেয়ে বলছে, মনে হয় ওই দিকে কোন দিকে যেন ফান্তপথের এদিকে নাকি পানির কষ্ট আছে। তো এটা আমাদের এখানে তো মানে চরম আকার ধারণ করছে। এখানে আর কখনো পানির এত কষ্টটা ছিল না। ওয়াসার কাছ থেকে পানির কম দিতেছে, পানির চাপ হ্যাঁ রিপেয়ার করতেছে, ওদিক থেকে পানির চাপ কম দিতেছে নাকি। পরে কাজ করা শেষ হইলে তারপরে পানি পাবো, এই আর কি।